আমাদের বাইরে লাও মিরাজ ভাই লাইভে আছে সাধারণ মানুষ বাইরে পালাও। আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা সহায়তা ছেড়ে দেব, আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, আমাদেরকে একটা সময় দেওয়া হোক। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমরা আপনাদের জনগণ, এই জনগণ কোথায় রাখবেন? আমরা মারিয়া লাল, আমরা আপনাদের জনগণ, আমাদের একটু দয়া ধরেন আল্লাহর রাস্তায়। আমরা গরিব মানুষ, এই মানুষের কোনো স্থান নাই, জায়গা জমি নাই, এই সাগরে মাছ ধরে। ইতিমধ্যে বন্ধুরা আপনারা কিছু এক্সট্রা ভিডিও ক্লিপ দেখতে পেলেন, সেগুলো হচ্ছে আমাদের এই অঞ্চলে কুয়াকাটা, সেখানে কিন্তু আমাদের বিভিন্ন রকমের উচ্ছেদ অভিযান চলছে এবং বসত ভিটা কিন্তু আমাদের অনেকেরই কিন্তু আত্মীয় স্বজন আছে, তাদের বসত ভিটা উচ্ছেদ করার চেষ্টা চলছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এগুলো হলো আমাদের কোনো নোটিশ ছাড়াই এবং কোনো আসলে সময় না দিয়ে তারা কিন্তু উচ্ছেদ অভিযান চালাচ্ছে, সেই জন্য মানুষের আহাজারি এবং দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে আপনারা জানাবেন যে এগুলো আসলে উচিত হয়েছে কিনা, তো এগুলো আসলে ঠিক হয়েছে কিনা, এগুলো আপনারা মতামত জানাবেন। তো তার ভিতরে এক ভাই আমাকে প্রশ্ন করছেন, এর ভিতরে আমি যদিও ব্যস্ত সেই জন্য ভিডিও দেওয়া হয় নাই। তো সে একজন প্রশ্ন করছে যে এমপ্লিফায়ার নিয়ে, তার একটা এমপ্লিফায়ারের সাউন্ড ভালোভাবে আসে না, আরও ইত্যাদি সমস্যা নিয়ে আলোচনা করছে, তাদেরকে আমি প্রশ্ন অ্যান্সার দিব। তো সেটি হলো টিভির যদি আপনারা সাউন্ড সেকশনের কাজটা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে এমপ্লিফায়ারের কাজটা আপনারা বুঝবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন একটি সাউন্ড সেকশন রয়েছে টিভিতে, ঠিক একই রকমের সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের এমপ্লিফায়ার কন অথবা সাউন্ড সিস্টেম ডিজে এমপ্লিফায়ার যাই কন, বড় ধরনের প্রফেশনাল বসগুলো এরা কিন্তু একই লেভেলের, এই কাজগুলো জানলে ওই কাজগুলো আপনারা বুঝবেন। তো আজকে বিস্তারিত আলোচনা করব, চলুন ভিডিওটি শুরু করা যাক। ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে বন্ধুরা। তো এই হলো আমাদের সাউন্ড সেকশনটি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাউন্ড সেকশন, আর এই হলো আমাদের এখানে আমাদের 2003 দিয়ে আমাদের সাউন্ড আইসিটাকে এখানে দেখছেন 2003 দিয়ে করা আছে, অনেকটাই কিন্তু দুইটি আইসি দেওয়া থাকে সার্কিটে। তো এটাতে কিন্তু 2003 একটি রয়েছে, যেটাতে দুইটি আইসি থাকে, সেটিকে বলে আপনাদের স্টুডিও সাউন্ড, মানে দুই পাশ থেকে সাউন্ড হবে, যেটা একটি এটাকে বলে মনো। তো একটি আইসি দেওয়া আছে এবং একটি হিটসিং দেওয়া আছে, আর এতটুকুই হলো সাউন্ড সেকশন। তো সাউন্ড সেকশনে বিভিন্ন রকমের সমস্যার সাথে আমাদের এমপ্লিফায়ারের সমস্যার মিল রয়েছে, তো সেগুলো আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। প্রথমে যে দেখেন 2003 একটি আইসি রয়েছে, এখানে যে আমাদের দুইটি পিন রয়েছে, এখানে মূলত আমাদের 12 ভোল্ট বা 15 ভোল্ট ইন হয়। এরপর আমাদের এখানে যে পিনটা দেখতে পাচ্ছেন 3 নম্বর পিন, এই 3 নম্বর পিনে আমার অডিও সিগন্যাল আসে, এখান থেকে জঙ্গল থেকে অডিও সিগন্যাল এখানে আসে, আসার পর কিন্তু আমরা অডিও সিগন্যাল পাই। এখানে যদি ভোল্টেজ না থাকে, আমাদের মেইন আইসিতে যদি ভোল্টেজ না থাকে, চপার থেকে এখানে দেখতে পাচ্ছেন চপার থেকে যদি ভোল্টেজ না আসে তাহলে কিন্তু আইসিটি আমাদের কাজ করবে না, এবং ভোল্টেজ আসলে যদি আমাদের অডিও ইন না হয় তাহলে কিন্তু কাজ করবে না। ঠিক এমপ্লিফায়ারে একই রকমের করা থাকে, যদি ভোল্টেজ না পায় আইসিটি চালু হবে না, আর অডিওটি যদি ইন না হয়, মোবাইল দিয়ে হোক আর যাতেই হোক, অডিও যদি ইন না হয় তাহলে সাউন্ড আসবে না। এরপর অনেকেই বলে থাকেন যে সাউন্ড বেশি দিলে কিন্তু আমাদের আইসিটি অনেক গরম হয়ে যায় বা স্পিকার বিভিন্ন শব্দ আসে। এগুলো যদি হয়, যদি দেখেন বেশি সাউন্ড দিলে আমাদের সাউন্ডটি ভেঙে যাচ্ছে, বিভিন্ন নয়েজ আসছে, ক্যাটক্যাট শব্দ আসছে, তাহলে বুঝতে হবে আইসিটি খারাপ। এরপর আপনার আইসিটিতে হাত রাখবেন, যদি দেখেন অধিক মাত্রায় কিন্তু গরম হয়ে যায় তাহলে বুঝতে হবে আইসিটি আমাদের শর্ট আছে। এরপর যে কাজটি করতে পারেন আপনারা, এখানে যদি আপনারা লালা লাগিয়ে যদি টাচ করেন তাহলেও কিন্তু স্পিকারের সাউন্ড আসবে, এমপ্লিফায়ারও সাউন্ড আসবে, আর টিভিতেও কিন্তু এখানে আয়রন দিয়ে যদি আপনারা অডিও ইনের জায়গায় যদি টাচ করেন তাহলে কিন্তু স্পিকারের একটা সাউন্ড চলে যাবে। তো এর স্পিকার এই সেকশনটা যদি খারাপ হয় কীভাবে মেরামত করবেন এ নিয়ে পরে একটা ভিডিও দেব। আর অনেকেই বলে থাকেন যে আমাদের সাউন্ড ঠিক আছে, আইসিউ ঠিক আছে, অনেক সময় সাউন্ড কিন্তু ভেঙে যায় বা বেশি সাউন্ড দিলে কিন্তু সাউন্ডটি বসে যায়, ক্লিয়ার হয় না। এটা সমস্যার জন্য আমাদের ফিল্টার ক্যাপাসিটির সমস্যা হতে পারে, আমাদের এখানে ছোটো ছোটো ক্যাপাসিটির সমস্যা হতে পারে, ট্যান্ডেস্টার মূলত এখানে সমস্যা হলে অডিও মিসিং হয়ে যায়। ঠিক এমপ্লিফায়ারও যদি আমাদের ট্যান্ডেস্টার যদি মিসিং হয়ে যায়, আপনারা জানেন যে মসফেটে কিন্তু মসফেট দিয়ে মসফেট দিয়ে কিন্তু আমাদের সাউন্ড সিস্টেম করা থাকে। তো সেখানে যদি এখানে কোনো একটি ট্যান্ডেস্টার যদি মিস করে তাহলে কিন্তু আমাদের এমপ্লিফায়ারের সমস্যা হতে পারে। আর একটি ট্যান্ডেস্টার যদি আমাদের খারাপ হয়, যেমন অডিও ট্যান্ডেস্টার আছে, এগুলো যদি খারাপ হয় বা শর্ট থাকে বা জেনারেটার শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের এখানে ট্যান্ডেস্টার বারবার কেটে যেতে পারে। অনেক সময় প্রফেশনাল এমপ্লিফায়ার যেগুলো আছে এগুলো কিন্তু আইসি বারবার লাগালে কিন্তু পুড়ে যায় বা কেটে যায়, সেগুলোর জন্য এখানে আমাদের বিভিন্ন ডায়েট রয়েছে এবং ট্যান্ডেস্টার রয়েছে, এগুলো যদি মারি খায় তাহলে কিন্তু আমাদের যতগুলো আমরা মসফেট লাগাবো আমাদের কিন্তু নষ্ট হতেই থাকবে। তো এগুলো আপনারা নজর রাখবেন। এরপর এখানে আমাদের যদি রেজিস্ট্যান্স খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের সাউন্ডের সমস্যা হতে পারে। এখানে আমাদের
যে স্পিকার আছে, স্পিকার যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটি হতে পারে। তো এমপ্লিফায়ার হোক আর টিভি হোক, আপনারা এইটাকে আপনারা পুরোপুরি যদি মুখস্থ করতে পারেন তাহলে আপনারা এমপ্লিফায়ারের কাজও কিন্তু খুব সহজেই কিন্তু বুঝে যাবেন। তো মোটামুটি এই হলো ধারণা। আর সাউন্ড সিস্টেম নিয়ে আমি ভিডিও দিব সামনে, এর আগেও আমাদের কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসবেন। যদিও আমি ব্যস্ত, প্রথমেই আপনারা দেখছেন কিছু ভিডিও, তো আমাদের নিজস্ব কিছু আমাদের আত্মীয় স্বজন আছে, তাদের নিয়ে আসলে অনেক ঝামেলায় আছি। দোয়া করবেন যেন অল্পতে সমাধান হয়ে যায়। আর এ নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, আর কোন ধরনের ভিডিও চান সেগুলো জানাবেন। আর ভিডিওতে যা দেখলেন যে উচ্ছেদ অভিযান, এগুলো নিয়ে আপনাদের কি মতামত সেগুলো জানাবেন। আজকে এই পর্যন্ত কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।